হে আমার প্রিয়তমা, অনুপমা, সুহাসিনী, বিধাতার সুনিপুণ সৃষ্টি। হে ষোড়শী তিলোত্তমা, কি করে করব তোমার রূপের বর্ণনা? তোমার মুখশ্রী দেখে লজ্জাবনত জাত কুর্নিশ করতে বাধ্য। মুখ লুকানোর হিড়িক পড়ে যায় বাগানের গোলাপ কলিতে। থেমে যায় পাখিদের কলতান তোমায় দেখার বিমুগ্ধতা। তোমারই কারণে বহমান নদী হারায় গতিপথ। তোমার রাঙাচরণ পরশে ধন্য হয় পথের দুর্বলতিকা। আমি আঁকিয়ে নই, তবুও তোমার ছবি এঁকে দিতে পারি অবলীলায়। বিধাতা তোমাকে দিয়েছেন এমন অনিন্দিত মুখশ্রী, তাই তো সবাইকে টপকে তুমি করেছিলে বাজিমাত। কতটা ভয়ঙ্কর বিধ্বংসী তোমার রূপের তেজস্বী তুমি হয়তো জানো না। তোমারই কারণে হয়তো ট্রয় ধ্বংস হবে আরেকবার। হে আমার প্রিয়তমা, অনুপমা, আমি কবি নই, তবুও তুমি যদি সামনে এসে দাঁড়াও, তোমার মুখশ্রী দেখে আমি লিখতে পারি অসংখ্য প্রেমের কবিতা, গল্প, নাটক, উপন্যাস। তোমার মায়াময় জ্যোৎস্নামাখা হাসি আমাকে পাগল করে দেয়। নশ্বর পৃথিবীর সব কিছুই ভুলতে পারি, শুধু ভুলতে পারবো না তোমার হৃদয় হারা মুক্ত ছাড়া প্রাণোচ্ছল হাসিটুকু। আমি ডুব দিতে চাই তোমার রূপের ঐথ সাগরের অতল গহীনে। তোমার হাতের কাকনের কনকন ঝিনিঝিনি শব্দে মোহিত হৃদয় আমার। আমি ধন্য শুধু তোমারই জন্য, তোমাকে পেয়েছি বলে। এই জীবনে আর নেই তো কোনো যাওয়া, নেই তো কোনো পাওয়া। তোমাকে পেয়েছি বলে অমরের সঙ্গে হয়ে থেকে তুমি পাশে। তোমায় নিয়ে ভাসবো প্রেমিস্পান জীবন দরিয়া। হে আমার প্রিয়তমা, তুমি আমার তিলোত্তমা।